আরেকটা লাল খয়েরি একটা ফ্রিজ 100% অ্যাক্টিভ আছে 100% অ্যাক্টিভ না থাকলে কত লিটার? এটা 208 লিটার ডিপ পোস্ট ফ্রিজ। এটা হলো নরমাল, ঠিক আছে, প্রোটেক্টর ডয়েটার সবকিছু আছে ইনশাআল্লাহ। আর নিচে হলো ডিপ, এই যে ডয়েটার সবকিছু আছে, ডয়েট খুলেও ব্যবহার করতে পারবেন, একদম ফ্রেশ আছে। আচ্ছা, এই ফ্রিজটা নিতে পারেন। এটা মার্কেট প্রাইস আছে মোটামুটি 49,000 টাকা, আমার থেকে নিতে পারবেন 25 না 22 না একবার 18,000 করে দেবেন। 18,000। আচ্ছা, ওয়ালটনের আরেকটা ওয়ালটনের হলো 950 ফ্রিজ, 197 লিটার ফ্রিজ, ঠিক আছে, ডিপ ফ্রস্ট ফ্রিজ, উপরে হলো ডিপ, নিচে হলো নরমাল। যাদের টোনাটুনি ফ্যামিলি তারা এই ফ্রিজটা নিতে পারেন। একদম গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে। এটা 13 না একবার 12 করে দিলাম, 12,000। আরেকটা দেখেন হিটাসি ব্র্যান্ডের ফ্রিজ, একটা গর্জিয়াস একটা কালার, এটা কিন্তু আপডেট রং করা হয়েছে, ঠিক আছে, গ্যাস কম্প্রেসর সবকিছু অরিজিনাল আছে। এটা হলো ডিপ, নিচে হলো নরমাল, ডিমের খাসি মাসি পকেট টকেট সবকিছু আছে। এই ফ্রিজটা করে দিলাম একবারে 14,000 টাকা না, একদম 12,000 টাকা। 12,000 টাকায়।